মিঠু, আমার মতন তোমার কি প্রিয় হুজুর মিজানুর রহমান আজারি? আচ্ছা মিঠু, মিজানুর রহমান আজারি হুজুর যে আমাদের নবীকে নিয়ে একটা সুন্দর গজল গেয়েছে, সেই গজলটা কি তুমি গেয়ে শোনাতে পারবে? তুমি যদি সত্যি গজলটি বলে শোনাতে পারো, তাহলে নবীকে যারা ভালোবাসে তারা তোমার এই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।